এখন একাকী মাঝরাত। মাধুরীলতা পাশে ঘুমিয়ে আছে। তুমি এখন শিলাই দহে বটে নিবিড় চিঠি ইন্দিরার কাছে। তোমার বুটে জ্যোৎস্না ফটফটে, আমার কথা ভুলে যাবার মতো। উপযুক্ত স্নিগ্ধ পটভূমি, জ্যোৎস্না রাত, আকাশ যথাযথ। এখন তুমি প্রেমিক কবি চিঠি, এখন তুমি হারানো বৌঠান। বিবির কথায় আত্মহারা হও, ওকে পাঠাও নতুন লেখা গান। আমি তোমার আটপৌরে বউ, তবে তোমাকে আমি সত্যিই ভালোবাসি। আমার শরীর যখন তুমি নাও, যখন তোমার শোভন মধুর বাঁশি, বুঝতে পারি অন্য কাউকে ভাবছ। আমার বুকে কোমল রং সুখ, অথচ তুমি আমাকে দেখছ না। দিগন্তেকার গভীর স্মিত মুখ। এসব কথা তোমাকে বলবো না, আমার বলার ভাষাও ভালো নয়। রাগ রাগিনীর সুর চিনতে আজও আমার দারুণ ভুল ভ্রান্তি হয়। আমি একটা বোকা গ্রাম্য মেয়ে, তোমার লেখা বুঝতেই ভয়ে সারা। আমায় তোমার কি বা প্রয়োজন রান্নাঘর আর শয্যাকক্ষ ছাড়া? প্রথম প্রথম তোমার ছন্দ ভুল শুধরে দিতেন নতুন বৌঠান। এখন যেমন বিবি তোমার লেখা অসামান্য সুরে বসিয়ে গান। আমি নীরব একাকী মাঝরাতে, আমার কোনো নিজস্ব সুর নেই। যে সুর দিয়ে তোমার ঘুম ভাঙে, তোমার সে ঘুম আমায় ছুঁতে নেই। যেদিন তুমি পদ্মা থেকে ফেরো, বিবির মতো আট করে চুল বাঁধি, তবুও তুমি আবার চিঠি লেখো। শুনছ, আমি লুকিয়ে একা কাঁদি। যেদিন তোমার অমন মুখে মেঘ, আমি সেদিন চোখে কাজল পরি। আত্মঘাতী বৌঠানের মতো পিঠের ওপর চুলটা মেলে ধরি, তবুও তুমি মেঘ হয়েই থাকো। আর কিভাবে কত নকল করি। যারা তোমায় মেঘ বানিয়ে দেয় তাদের মতো অধরা অপসরী। আমি তো নই, এটাই আমার দোষ। আমার দুঃখে আভিজাত্য নেই, আমার অশ্রু লেখনি কোনো দিন, আমার ক্রোধেও রুচির ছাপ নেই। আমার কথা ফুরিয়ে এলো যেন, এসব কথা ভুলে যাওয়াই ভালো। তুমি এখন শিলাই দহে একা, ফুটছে প্রথম রূপের মতো আলো।